আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সোহেল বলছি কারামে থেকে। আল্লাহ পাকের মেহরবানিতে আমি অনেক ভালো আছি। আশা করি আমার যারা ভাই বন্ধুরা আছেন তারা অনেক অনেক ভালো আছেন। আজকে H1 নিয়ে আসছি হুন্ডাই কোম্পানির সুপার কন্ডিশনের গাড়ি। বাহির যেমন দেখতে পাচ্ছেন আপনার সুন্দর, ইন্টেরিয়রটা অনেক সুন্দর। একটা গাড়ির বাহির দেখে বোঝা যায় না আসলে গাড়িটার ভিতরে কেমন। আমরা নিচের অংশটুকু বাইরের মতো একদম খুব বেশি মূল্যায়ন করি, কারণ বাইরে যেমন গাড়ি টনটনা হতে হবে, বডি খুব ফ্রেশ হতে হবে, নিচে যেগুলো সাসপেনশন, সিবি জয়েন্ট, ইঞ্জিন, এসি এগুলো খুব ভালো হতে হবে, বা ভালো না থাকলেও সেগুলো রিপেয়ার করে বা কমপ্লিট করে দেন হচ্ছে আপনাদের সামনে প্রেজেন্ট করা। সো এটা কমপ্লিট গাড়ি বলা যায়, যে গাড়িকে নিয়ে একটা আপনারা কোনো কোম্পানিকে ভাড়া দিতে পারবেন। বিশেষ করে এই গাড়িটা হচ্ছে একটা টাকা ইনকামের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই গাড়িগুলো বিভিন্ন কোম্পানিকে ভাড়া দেওয়া হয়, এবং যাদের ফ্যামিলি অনেক বড় লাক্সারিয়াস গাড়ি যাদের প্রয়োজন তাদের জন্য হচ্ছে এই গাড়ির আসলে লাক্সারিয়াস দিক থেকে চিন্তা করলে বা কমফোর্টের দিক থেকে চিন্তা করলে কোনো কম্প্রোমাইজ হবে না। ডেফিনেটলি টয়োটা গাড়ির চাইতে এই হুন্ডাইয়ের গাড়ির লাক্সারিয়াস অনেক বেশি এবং খুবই কমফোর্ট একটা গাড়ি। হ্যাঁ, খরচের দিক থেকে একটু বেশি হবে এই কারণেই, কারণ হচ্ছে হাতে যেমন তার খরচ সেরকম। হ্যাঁ, সো আপনারা যারা যারা লাক্সারিয়াস গাড়ি হিসাব করেন তারা অবশ্যই খরচ চিন্তা করবেন না। আমি পুরো গাড়ি দেখাচ্ছি, আশা করি আমাদের পুরো গাড়ি দেখলে আপনাদের গাড়ি সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। তার আগে আমার ঠিকানা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে 73 গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্মগেটে যাবার যে লিঙ্ক রোড, তার ঠিক মিডল পয়েন্ট হচ্ছে আমাদের শোরুম। সেটা হচ্ছে আপনার বসুন্ধরা সিটি এবং পানি উন্নয়ন বোর্ডের যে অফিস, তার পিছনের সাইডে আমাদের শোরুম খোলা থাকে সপ্তাহে 7 দিন। শনি থেকে বৃহস্পতিবার হচ্ছে সকাল থেকে রাত 8:30 পর্যন্ত, এবং শুক্রবার হচ্ছে জুমার পরে খোলা হয়। আমাদের ফোন নম্বর হচ্ছে 0178555707 এবং 0161676200। আপনারা যারা ফোন দিবেন, ফোন না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিবেন, আমরা কল ব্যাক করবো ইনশাআল্লাহ। আসেন পুরো গাড়ি দেখি আমরা। Welcome to BD Car Heaven. Our new collection has arrived. আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে ডান সাইড থেকে। দেখেন, আমার এই ডান সাইডের পুরো অংশ দেখলে বুঝতে পারবেন যে কোথাও একটা আপনার ট্যাব নাই, মানে ঢেউ নাই। এটা অর্থ হচ্ছে যে আমরা এই ডান পাশের কোনো অ্যাক্সিডেন্ট নাই, সামনে নাই, সেটা দেখা দিব ইনশাআল্লাহ। আমি গাড়িটা র অবস্থা দেখাচ্ছি। র অবস্থা মানে হচ্ছে আমি আসলে গাড়িটা এইভাবে নিয়ে আসছি, শুধুমাত্র ওয়াশ পলিশ করা হয়েছে। গাড়িটা রং হয়েছে, কিন্তু সেটা যিনি মালিক ছিলেন তার হাতে রং হয়েছে। আমার শোরুম আসার পর থেকে কোনো রং হয় না, এবং চারটা চাকা কন্ডিশন ভালো। চাকা যে কন্ডিশন আছে মিনিমাম 60 থেকে 70,000 মাইলেজ চলবে। তার আগে আমি সামনের সাথে দেখাই দিই। আপনি সামনে যে দুটা গ্লাস দেখতে পাচ্ছেন, দুটা হেডলাইট কিন্তু গাড়ির সাথে হেডলাইট, এবং গ্রিল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু সেটাও কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রির জন্য না। আমি কীভাবে অ্যাক্সিডেন্ট হয় না আমি আপনাকে বললাম, দেখা দেবো ইনশাআল্লাহ। নাম্বার প্লেট খেয়াল করেন, নাম্বার প্লেটটা কিন্তু কোনো আঁকা বাঁকা নাই এবং খুব পরিষ্কার। একটু দূর থেকে দেখলে মনে হবে যে মাত্র এটা ফিটিংস করা হয়েছে। এবং পাশাপাশি আমার যে বাম পাশটা দেখেন, বাম পাশটাও কিন্তু একদম টানা বডি। এখানে যে সামনে থেকে চাকার উপর যে ক্রস ভিউটা আছে, সেই ক্রস ভিউ কিন্তু জাপানের ফিটিংস বা কোরিয়ান ফিটিংস। এখানে কিন্তু কোনো ডেন্টের কাজ করা হয় না, এবং একদম শেষ পর্যন্ত বডির শেষ পর্যন্ত অনেক লেন্থ। এই গাড়িটা আসলে অনেক কমফোর্ট। 12 জন বসতে পারবে আর কি, 4 জন করে হলেও, কিন্তু খুবই কমফোর্ট একটা গাড়ি। এবং সত্যি বড় হচ্ছে এটা ফ্যামিলিয়ার কারের মতো, আপনারা মিটিং করতে পারবেন। হ্যাঁ, বা লং জার্নিতে বসতে, আপনার যদি সামনের সিটটা ঘুরিয়ে দেন তাহলে মিটিং প্লেস হয়ে যাবেন। সেটা আমি দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন দেখেন চাকার বিটগুলো দেখতে বুঝতে পারবেন, প্রত্যেকটা চাকা একদম নতুন, প্রত্যেকটা চাকা কন্ডিশন অনেক ভালো আছে। এবং ইঞ্জিন সাউন্ডলেস একটা ইঞ্জিন, এসি সুপার ইঞ্জিন। এবং পিছন থেকে শুরু করে এই সাইড যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস হচ্ছে গাড়ির সাথের গ্লাস। এটা কিন্তু চলে ডিজেলে। আপনারা সবাই জানেন যে হুন্ডাই H1 গাড়িগুলো চলে হচ্ছে ডিজেলে, এবং এটা চলছে ডিজেলে চলতেছে। ডিজেলের গাড়িগুলো যেটা হয় যে খুব শক্তিশালী ইঞ্জিন হয়ে থাকে, এগুলো আপনার নর্মাল অক্টেনের চাইতে ডিজেল ইঞ্জিনের শক্তি একটু বেশি থাকে। আপনি একটু ক্লোজ করে দেখা দিই যে দেখেন এই লক যদি সরাসরি কোনো হিট হয় তাহলে কিন্তু এই লকটা আপনার ডেন্ট থাকে অথবা চেঞ্জ থাকে। এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে লক। এবার আমি লাইট দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা কিন্তু অরিজিনাল লাইট, এবং এই যে খুঁটি দেখা যাচ্ছে কিনা জানি না, একটু ক্লোজ দেখা দিই। এই যে খুঁটি দেখেন পিছনের, যে পুরা অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থায় আছে।
এবং সকেট জাম্পার যেটা ব্যাক ডালা সেটা কিন্তু এখনো অক্ষত এবং নিখুঁত অবস্থায় আছে। ডান দিকে গ্লাসটা ফেলে গেছিল, কিন্তু আমরা ওই অবস্থা রেখে দিছি। এটা চেঞ্জ করি না, কারণ চেঞ্জ করার দরকার নেই, কারণ আর আলোর ক্ষেত্রে কোনো ধরনের আপনার কমতি নাই। আলো যে পরিমাণ থাকার কথা ঠিক সেই পরিমাণে আছে। এবং দেখেন ডান দিকে যে পেস্টিং, জাপানি পেস্টিংস, সেই পেস্টিংগুলো তো একদম অরিজিনাল অবস্থায় আছে। এক কথা হচ্ছে যে আমরা আসলে কখনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা কিনি না এবং সেল করি না, কারণ আমরা তো আসলে গাড়ি কিনে নিয়ে আসি। তো টাকাতে যেহেতু কিনে আমরা চেষ্টা করি গাড়িগুলো কমপ্লিট গাড়ি কিনে। আরটা আমি দেখাই, কাছে আসতে বোঝা যাবে। নাম্বার প্লেটটা দেখেন, সামনে নাম্বার প্লেটের মতো, সামনে নাম্বার প্লেটের মতো কিন্তু পিছেও নাম্বার প্লেটটা একদম নিখুঁত অবস্থা আছে। দেখতে মনে হবে দূর থেকে যে মাত্র এটা ফিনিশ করা হয়েছে। পিছনে আপনার স্পয়লার, সরি কি যেন বলি, ওয়েপারটা কিন্তু আমি সবসময় এটা খুব পছন্দের একটা আমার, কারণ হচ্ছে যখন গাড়ি পিছিয়ে রান করে বেশি দিন, তখন অনেক ধরনের কাদা ময়লা থাকার কারণে পিছ থেকে দেখা যায় না। তো এই ওয়েপারটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং যেহেতু বড় গাড়ি, তো যিনি ড্রাইভ করবে তার জন্য এই গ্লাসটা একটা সাপোর্টিং রোল, যে আমি কতটুকু পিছিয়ে যেতে পারবো বা কতটুকু যাওয়া যাবে আর কি, সেটা মেজারমেন্টের জন্য। এবং এই স্পয়লার কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল স্পয়লার। হ্যাঁ, এই হচ্ছে ভিতরের অবস্থা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে ভিতরটা। বেজ ইন্টেরিয়রের ভিতরের গাড়ি খুবই লাক্সারিয়াস। সামনে বসতে পারবে দুইজন, এবং সেই বসাটা একদম খুব লাক্সারিয়াস বসাই হবে, কারণ হচ্ছে অনেক বড় কন্ডিশনে আছে আর কি গাড়িটা। এবং ফুল সেন্ট্রাল এসি। এখান থেকে আপনারা পারবেন এসি কন্ট্রোল করতে, যারা পিছিয়ে বসবে তারা এখান থেকে পারবে কন্ট্রোল করতে। এবং এই এই সামনের এই চেয়ারটা কিন্তু ঘোরানো যায়। এবং দেখেন এই যে আগপিস করানো যায়, সেই আপনার রেলের মতো যে পাত সেটা বসানো আছে, মানে আপনি আগপিস করতে পারবেন, ঘোরাতে পারবেন। এবং সেন্ট্রাল এসি, টিভি আছে। এক কথা হচ্ছে একটা, মানে এই গাড়িটা নিয়ে লং ড্রাইভে যারা যাবে তারা টোটালি কমফোর্ট জার্নি করতে পারবে, কোনো ধরনের কোনো কষ্ট হবে না। এবং প্রত্যেকটা প্রত্যেকটা জার্নি মনে হবে যে আরামের, কারণ হচ্ছে এত লাক্সারিয়াস গাড়ি, এত বড় গাড়ি, সেই গাড়িগুলোতে জার্নি করে তো আসলে মজা। আমি একটু জিনিসটা দেখা আপনাদেরকে আসেন। দেখেন, আমি বলছিলাম যে সামনে কিন্তু হিটিং ইস্যু নাই। আপনি গ্লাসটা দেখেন, ভিডিও দেখেন, যদি সামনে কোনো মাইর থাকতো তাহলে কিন্তু ভিডিও পর্যন্ত আসতো। এবং এটা বোথ অফ সাইড যে একদম ফ্রেশ এবং জাপানি পেস্টিং সহকারে। এবং ডানে যে আপনার দেখতে পাচ্ছেন মাঠগার্ড, একদম টোটালি ফ্রেশ। ভিতর থেকেও এই লকটা দেখেন, এই লক কিন্তু জাপানি লক, গাড়ির সাথে লক। এবং এই সামনে দেখেন, তো গাড়ি গ্লাস চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে ইট পড়ার কারণে ফেটে গেছে, যেন চেঞ্জ করা হয়েছে। তো যারা H1 খুঁজছেন, রেন্টে কারা দিবেন বা কোনো কোম্পানিকে ভাড়া দিবেন অথবা নিজেরা ব্যবহার করবেন, তারা দেখতে পারেন আমাদের গাড়ির ব্যাপারে কোনো ধরনের কোনো কোশ্চেন্স নাই। আমি কাগজ দেখা দিচ্ছি, আপনারা গাড়ি অবশ্যই আপনাদের নামানো হোক অথবা যে কোনো জায়গায় আপনার চেক করে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। আসুন, গাড়ি স্টার্টে আছে, কোনো ধরনের শেকিং নাই, কোনো ব্যাড নয়েজ নাই। এটা বুঝতে গেলে আপনাদেরকে অবশ্যই শোরুমে আসতে হবে এবং গাড়ি দেখতে হবে, গাড়ি চালাতে হবে, যেন আপনারা বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন। আমি একটু কাগজ দেখা দিই। ওকে, এটা মডেল হচ্ছে 2012 এবং রেশন হচ্ছে 2012তেই। পেপারস ফিটনেসের মেয়াদ হচ্ছে 7/11/2023 এবং টেস্ট মেয়াদ হচ্ছে, আচ্ছা টেস্ট ফেল হয়ে গেছে 19 মে 2022, সেটা আমি আবার করে দিব ইনশাআল্লাহ। তো আপনি টেস্ট পাবেন হচ্ছে 2023 মে মাস পর্যন্ত। তো পেপারস আপডেটের কোনো সমস্যা নেই। এবং রোড পারমিট আছে যাতে, আচ্ছা রোড পারমিটটাও ফেল হয়েছে, এটা আমি করা দিব ইনশাআল্লাহ। তো কাগজপত্র সব পাচ্ছেন আপনি আপডেট। এটার আজকে হচ্ছে 13,90,000 টাকা। এটার আজকে হচ্ছে 13,90,000 টাকা। কিছুটা তো নেগোশিয়েট হবেই, অবশ্যই আমি নেগোশিয়েট করে দিব, কিন্তু সেটা আপনার সশরীরে শোরুমে আসার পরে ইনশাআল্লাহ। তো যারা H1 খুঁজছেন অথবা একটা ভালো মানের গাড়ি খুঁজছেন অথবা যারা প্রবাসী আছেন যে চাচ্ছেন একটা গাড়ি কিনে আপনার কোম্পানিকে ভাড়া দিবেন,
আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা শোরুমে আসেন, গাড়ি দেখেন, গাড়ি চালান, তারপর আপনার ডিসিশন মেক করেন। আর একটা বিষয় হচ্ছে আসলে ফোনের মধ্যে কথা বলে তো আমরা ডিসিশন নিতে পারবো না, এই জন্য ফোনে আমরা দামাদামি করি না। আপনাদের কাছে হার্ড অ্যান্ড সোল রিকোয়েস্ট থাকবে আপনারা শোরুমে এসে গাড়ি চালান, তারপর হচ্ছে আপনারা ডিসিশন নেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।